কল্পনাতে তুমি, সুহাসিনী। তোমার সাথে আমার পরিচয় বহুদিনের নয়, তবুও কেন জানি এই অল্প কিছুদিনের পরিচয়ে খুব কাছের হয়েছ তুমি। আমি তোমাকে শুধু ছবিতেই দেখেছি, আমার মন খারাপে তোমার কথায় হেসেছি, সারা রাত শুধু তোমার কথাই ভেবেছি। আমি যে তোমায় ভালোবাসি, তোমায় আমি ভাবি কল্পনাতে। তুমি প্রতি রাতে আসো আমার স্বপ্নতে, তুমি উপস্থিত থাকো আমার প্রতি আড্ডাতে। তোমার সাথে দেখা করার এক তীব্র আকাঙ্ক্ষা আমার এক আকাশ পরিমাণে তীব্র প্রতীক্ষায়। আজও তোমায় কল্পনা করি। তবে তোমাকে একটি কথা বলি, আজ আমি বড্ড একা। ঠিক ততটাই একা যতটা একা হলে চাঁদের একাকিত্বের সাথে নিজের একাকিত্ব তুলনা করা যায়। শত ব্যস্ততার মাঝেও তার হুট করে অনলাইন থেকে অফলাইনে হয়ে যাওয়ার পর আবার অনলাইনে ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকার নামই বোধহয় অপেক্ষা। সে জীবন থেকে হুট করে হারিয়ে যাওয়ার পর আবার জীবনে ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা আর অপেক্ষা নিয়ে বসে থাকার নামই বোধহয় অন্যায় অপেক্ষা। সুভাষিনী, পরিশেষে তুমি প্রশ্ন করেছিলে আমার চোখ লাল কেন, তুমি কি কেঁদেছ? আমি হেসে উত্তর দিলাম, কাঁদবো কেন? তোমাকে হারিয়ে ফেলার ভয়ে হেসেছি আমি। সেদিন আর কিছু বলার ভাষা ছিল না আমার। তুমি কিছু জানতে চাওনি, আসলে যে তোমাকে পেয়ে কেঁদেছিলাম পাওয়ার আনন্দে। সে কি তোমাকে হারিয়ে হাসবে? আফসোস, সেই দিনও আমার মুখের ভাষা তুমি বুঝতে পারোনি, আর লাল চোখের ভাষাও বুঝতে পারোনি। সুভাষিনী।